শিমলার উপরের যা যা ভিউ আছে, পাহাড়ের উঁচুতে যে সমস্ত বাড়িগুলো আছে সেগুলো ভিউ পুরোটা দেখা যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল SuchetaCreations। তো আজকে শিমলাতে আমাদের তৃতীয় দিন। প্রথম দিন যেদিন রাতে এসেছিলাম, তো আজকে তৃতীয় দিন। তো আজকে আমরা লোকাল যে জায়গাগুলো আছে সেগুলো ঘুরবো বলে প্ল্যান করেছি। আচ্ছা, हमको सिखा रिया है। এখন দেখা যাক কি কি করানো যায়। ইচ্ছে আছে টয় ট্রেনে যাওয়ার। তো টয় ট্রেনের টাইমটা হচ্ছে 10:30। তো অলরেডি আমাদের অনেকটা লেট হয়ে গেছে। দেখা যাক তাও আমরা যেতে পারি কি না। অ্যাকচুয়ালি আমি অনেক ভয়ে ভয়ে ভিডিওটা করছি। মেনলি এখানে অনেকগুলো বাদর বসে আছে, ওরা নাকি চশমাটা কেড়ে নেয়। ওদের অন্য কিছু উদ্দেশ্য না, ওদের মেন উদ্দেশ্য ওদের চশমা। সেই জন্য আর ওরা আমার দিকেই তাকিয়ে আছে, সেই জন্য আমার প্রচণ্ড ভয় করছে। তো যাই হোক, এক্ষুনি বেরোবো। তো বেরোনোর আগে একটা কথা বলবো তোমাদেরকে, ভিডিওটা যারা যারা দেখছো কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটাতে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লেগেছে, আর প্রচুর শেয়ার করো। আমার প্রচুর শেয়ারের প্রয়োজন। যা হোক করে আমার সাবস্ক্রাইবার বাড়তে হবে, এটা তোমাদের দায়িত্ব, তোমাদের উপর দিলাম। বাকিটা তোমরা দেখে নিও। ঠিক আছে, চলো ভিডিও শুরু করা যাক। আমরা যেখানটায় থাকি সেটা অনেকটাই উপরে, তো সেখান থেকে নিচে নামতে প্রায় টাইম লেগে যায় 5 মিনিটের মতো। সো এখানে আমি ফটাফট গাড়িতে উঠে যাচ্ছি। তোমরা আমাকে দেখে বুঝতে পারছো, কারণ প্রচণ্ড জ্যাম লেগে গেছিলো। আর ড্রাইভার দাদা বলছিল তাড়াতাড়ি উঠুন গাড়িতে। আর আমরা যখন স্টেশনে পৌঁছালাম তখন বাজে 10:29, আর 10:30টাতে ছিল টয় ট্রেনটা ছাড়বে। আমাদের গাড়ির ড্রাইভার দাদা বলছিল তাড়াতাড়ি যান, দেখুন পান কিনা ট্রেনটা, না হয় আমি এখানে আছি, আপনাদের সাথে করে নিয়ে যাব। তো তাড়াতাড়ি টিকিট কেটে চলে গেলাম ট্রেনে। আর উঠেই দেখছি সবগুলো সিট ভর্তি হয়ে আছে। ট্রেনটা ছাড়ার টাইম ছিল 10:30, বাট জানো কয়টায় ছেড়েছে? 11টায়। শুধু এত হুড়ুতুড়ু করছিলাম আমি, কোনো মানেই ছিল না। যাই হোক, ফাইনালি ট্রেনটা ছাড়লো। প্রথমে মনে অনেক কষ্ট হচ্ছিল সিট পাইনি বলে, বাট পরে যখন দরজার কাছে দাঁড়িয়েছিলাম আর পরিবেশটাকে দেখছিলাম তখন সত্যিই খুব ভালো লাগছিল। টয় ট্রেনে চড়ার মজাটাই আলাদা। যারা যারা চড়েছো তারা জানো, সত্যি মজাটাই আলাদা। আমি অনেক সাহস করে দরজার কাছে দাঁড়িয়েছিলাম, কারণ আমার খুব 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 ভালো লাগছিল।
দুর্দান্ত দুর্দান্ত। তাও সাইডে দাঁড়িয়ে করে আমি অনেক সাহস করে শুধুমাত্র তোমাদের জন্য ভিডিওটা করছি। তো সেই জন্য তোমাদেরকে কী করতে হবে, ভিডিওটা লাইক শিওর করতে হবে। লাইক না করলে কিন্তু হবে না। এতটা ঠান্ডা লাগছে যে আমি কাঁপছি, অ্যাকচুয়ালি আমি কাঁপছি ভাই। লাইক করে দিও প্লিজ। अच्छा ठीक है समझ गया। আমি নামবো তারাদেবী স্টেশনে। এখন ট্রেন থেকে নেমে যাব। তোমরা জাস্ট চারিদিকের পরিবেশটা দেখো, ঠিক কতটা সুন্দর। স্টেশনে নেমে প্রথমে আমরা যাব সংকট মোচন টেম্পলে, যেটা ছিল তারাদেবী স্টেশনের ঠিক পাশেই। তো ঠাকুর ছিল হনুমানজির একটা মন্দির। তো চলো বাকিটা দেখতে থাকো। ওইখান থেকে একটা মন্দির আছে, তো মন্দিরে যাব, গিয়ে করে পুজো টুজো করবো। পুজো টুজো করে কোথায় যাচ্ছি সেটাই দেখানোর বিষয়। সাথে থাকো, দেখতে থাকো। এখন আমি যাচ্ছি হচ্ছে গিয়ে করে তারাদেবীর যে স্টেশন আছে ওইটা থেকে একটু দূরে সংকট মোচন বলে করে একটা মন্দির আছে হনুমানজির। তো ওইখানটাই যাচ্ছি, গিয়ে করে দেখাই তোমাদেরকে কতটা সুন্দর। সো কথা মতো চলে এলাম সংকট মোচন টেম্পলে। পুজো করবার জন্য যা যা সামগ্রীর প্রয়োজন সব নিয়ে নিলাম। আমি চলে এসেছি সংকট মোচন যে টেম্পলটা ওইখানটায়। এখানে হনুমানজির মন্দির আছে, প্লাস সাথে শনি ঠাকুরেরও মন্দির আছে। তো এটার ভেতরে এখনই আমি যাব। চল যাওয়া যাক। একদম ভেতরে ক্যামেরা অ্যালাউড নেই, তো হয়তো বা একদম ভেতরেরটা আমি তোমাদেরকে দেখাতে পারবো না। বাইরে বাইরে যতটুকু সম্ভব আমি তোমাদেরকে দেখাচ্ছি। समझ रहे हो ना? চলো। এখানে জানো তো প্রচুর ফরেনার আসে। এই জিনিসটা দেখে আমার খুব ভালো লেগেছে যে ওরা এখনো আমাদের ইন্ডিয়াটাকে এক্সপ্লোর করতে চায়, জানতে চায়। ওদের বোঝাচ্ছিল, ওরা প্রত্যেকে খুব মনোযোগ দিয়ে বুঝছিল। আমার এই জিনিসটা দেখে খুব ভালো লেগেছে।
করেছি তোমাদেরকে সব জায়গা ঘুরে দেখানো, জানি না কতটা কি করতে পেরেছি। তাও যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করে দিও। আমি তোমাদেরকে সবসময় বলি তোমাদের লাইক শেয়ার কমেন্ট দেখে আমার মনটা জাস্ট ভরে যায়। প্লিজ তোমরা এগুলো করে দিও। এখান থেকে পুরো ভিউটা দেখা যায়। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে সিমলার উপরের যা যা ভিউ আছে, পাহাড়ের উঁচুতে যে সমস্ত বাড়িগুলো আছে সেগুলো ভিউ পুরোটা দেখা যাচ্ছে। তোমরা কতটুকু দেখতে পাচ্ছ আমি জানি না। নাকটা বন্ধ হয়ে গেছে, সত্যি আসছে আবার। Till it's cool, just cool, into the mouth. Nice. দেখতে পাচ্ছ পুরোটা খুব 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 সুন্দর। চলো এখান থেকে বেরিয়ে এক্ষুনি দেখি কোথায় যাই। আমি কিছু জানি না, ড্রাইভার দাদা যেখানে নিয়ে যাচ্ছে সেখানেই যাচ্ছি। তো চলো যাওয়া যাক। বেরিয়ে কোথায় যাব সেটাই দেখার বিষয়, যেটা আসছে আমার পরের ভিডিওতে। তো ততক্ষণের জন্য পাশেই থেকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।